আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এওয়ান পাকিস্তান ফ্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। সাথে আছি আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের এবং পাকিস্তানি পাক পাঞ্জাব এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের আকর্ষণীয় মডেল একটি 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার মোবাইল নাম্বারটা বলে দেবো। 0177311764019888818 এই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলেছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে দেখাবো আপনাকে অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইন। দেখেন খুব সুন্দর কারুকার্য করা এবং বডিতে এবং পাখায় সুন্দর গোল্ডেন কারুকার্য করা। এবং দর্শক, এটার ভিতরে দুটা থেকে তিনটা কালার হয়। দর্শক, দুইটা থেকে তিনটা কালার হয়। খুবই সুন্দর। দর্শক, দেখেন দুটো থেকে তিনটা কালার হয় এবং পাখাটা যেমন বাঁকা বেলের মধ্যে বাঁকা এবং 5টা পাখা একদম বালেটের লাগে বাঁকা টাইপ এবং ওই খুব সুন্দর গোল্ডেন কারুকার্য করা। দেখেন খুব সুন্দর এবং সাইডও দেখেন খুব সুন্দর কারুকার্য করা আছে গোল্ডেনের এটা কারুকার্য করা আছে এবং কি এদিকে বডিতেও সুন্দর কারুকার্য করা আছে এবং পাখাটার লাগে সর্বোচ্চ বড় সাইজ 56 ইঞ্চি সাইজ। দর্শক, খুবই সুন্দর দেখেন এবং গোল্ডেন কারুকার্য এবং পাখাটা কিন্তু দর্শক দেখেন পাখাটা কিন্তু 100% অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরিচা পড়বে না। এবং পাখাটা কিন্তু অনেক দর্শক অনেক চওড়া, সে কারণে বাতাসে ডেলিভারি অনেক বেশি কিন্তু দর্শক এবং অনেক স্পিড এবং কি শীতল এবং ঠান্ডা বাতাস হবে। দর্শক, যারা ভালো মানের পাকিস্তানি সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং কি ভালো বাতাসের সিলিং ফ্যান কিনতে চান এবং কি শীতল বাতাস সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 5 পাখা সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্ত এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক, খুবই সুন্দর। দর্শক, অরিজিনাল পাকিস্তানি এবং দর্শক এবং পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি এবং 2022 সালের এবং প্রতিটি জায়গায় কিন্তু অবশ্যই দর্শক খোদাইকৃতভাবে লেখা আছে। অবশ্যই খোদাইকৃতভাবে লেখাটা আপনারা দেখাবো। খুবই সুন্দর। আর দর্শক, এই যে মোটরটা দেখুন, মোটরটা কিন্তু অনেক কিন্তু পাওয়ারফুল এবং শক্তিশালী একটা মোটর। দর্শক, পাওয়ারফুল শক্তিশালী এবং কি 100% তামার তৈরি, মানে 100% তামার তৈরি মোটর এবং কি সবচেয়ে বড় কথা দর্শক, এটা ডাবল বেরিংয়ে তৈরি। ম্যাক্সিমাম সিঙ্গেল সিলিং ফ্যান কিন্তু সিঙ্গেল বেরিং তৈরি, কিন্তু ডাবল বেরিংয়ে তৈরি। সে কারণে বাতাসের স্পিডটা কিন্তু অনেক বেশি এবং কি শীতল বাতাস এবং কি সাউন্ডলেস শব্দবিহীন। সে কারণে মোটর দেখেন অনেক হেভি মোটর, অনেক হেভি বড় মোটর এবং দেখেন আরেকটা যেটা আমরা দেখাবো সেটা হলো 2022 সাল এবং খোদাইকৃত হবে। দেখেন মেড ইন পাকিস্তান, এই যে মেড ইন পাকিস্তান খোদাইকৃত আছে 2022 সাল এবং কি মেড ইন পাকিস্তান খোদাইকৃতভাবে লেখা আছে এবং কি পিওর কভার, মানে 100% তামার তৈরি মোটর এবং সম্পূর্ণ কিছু জায়গায় লেখা আছে। দেখেন সব লেখা আছে দেখে এবং কি আলামিন ইলেকট্রিক এই জায়গায় লেখা আছে। দেখেন সব কিছু লেখা আছে পাক পাঞ্জাব সুপার। খুবই সুন্দর একটা সিলিং ফ্যান। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। আর দর্শক, এর ভিতরে দুটো তিনটা কালার হয়। দর্শক, এই যে তিনটা কালার হয়। এর মধ্যে অফ হোয়াইট গোল্ডেন কালার, অফ হোয়াইট গোল্ডেন, আর একটা লেগে একটা ফুললি গোল্ডেন। এটা লোক অফ হোয়াইট গোল্ডেন কালার, একটা লেগে ফুল গোল্ডেনের ভিতরে গোল্ডেন কাজ করা, আর একটা লেগে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ করা। দেখেন তিনটা কালার। দর্শক, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। দর্শক, আমরা দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য। দর্শক, এবং এই কোম্পানি আপনার এই সিলিং ফ্যানের 10 বছরের সার্ভিসিং অনেক, 10 বছর যে কোনো সমস্যা আপনি 10 বছরের ফ্রি সার্ভিসিং করবেন। 10 বছর ফ্রি সার্ভিসিং। আর দর্শক, আমার ভিডিও দেখে তো কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুড়ি আমাদের ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি থাকি।